আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি ছোট্ট একটা কারফু মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। বাসায় একবার হলেও ট্রাই করবেন। এখানে আমি আচারের যে মসলাটা হয় গরম মসলা সেখান থেকে 1/2 চামচ মসলা, 4 টা শুকনো মরিচ শুকনা কড়াইতে মিডিয়াম আঁচে ভেজে নিয়ে শিলপাটায় বেটে নিয়েছি। মাছটা এখন আমি কড়া করে ভেজে নিচ্ছি। মাছটা আমার এপিঠ ওপিঠ করে ভাজা কমপ্লিট। এবার আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। হাফ চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরা ধনিয়ার গুঁড়া, স্পেশাল মশলাটা দিয়ে সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। এখন আমার ভেজে রাখা মাছটা দিয়ে দেব। ভেজে রাখা মাছটা দেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ৫ মিনিট জাল করে নিতে হবে। আশা করি আপনারা একবার হইলেও আমার রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করবেন। আমার রেসিপিগুলা সম্পূর্ণ আমার নিজের রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। এইরকম করে আপনারা আম সিলভার কাপ মাছটা খেতে পারেন, কাতলা মাছটা খেতে পারেন। বিশেষ করে কাতলা মাছের মাথাটা এইভাবে রান্না করলে ভালো লাগবে। সরপুঁটি মাছ, যে মাছটা শক্ত, ভাজলে অনেক শক্ত হয়, সেই মাছটা এইভাবে এই মসলা দিয়ে পাতলা ঝোল করে আপনারা রান্না করে খাবেন।
অবশ্যই ভালো লাগবে। আপনারা অবশ্যই ধনিয়া-পাতা দিবেন। আজকে আমার ধনিয়া-পাতা নাই, তাই দিতে পারিনি। থ্যাংকস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।